হ্যালো বন্ধুরা, আরেকটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা হলো হেঁচকি বন্ধ করার উপায়। আমি হেঁচকি বন্ধ করার বৈজ্ঞানিক উপায় বলবো এবং তার সাথে সাথে কয়েকটি ঘরোয়া টিপস বলবো। তো প্রথমে আমরা জেনে নিই বৈজ্ঞানিক উপায়। হেঁচকি থামানোর ক্ষেত্রে বৈজ্ঞানিক উপায়ে দুটি মূলনীতি অনুসরণ করা হয়। প্রথমটা হলো রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণকে বাড়িয়ে দেওয়া, যাতে শ্বাসনালীতে খিঁচুনি তৈরি না হয়। 2 নম্বর হলো ভেগাস স্নায়ুর কাজকে বাধাপ্রাপ্ত না করে তাকে উদ্দীপিত করা। হেঁচকি বন্ধ করার বৈজ্ঞানিক উপায়ে প্রথম যেটা করবে সেটা হলো বুক ভরে শ্বাস নেবে, একবারে জোর করে যতটা সম্ভব শ্বাস গ্রহণ করার পর কিছুক্ষণ রেখে আস্তে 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 ছাড়বে। যদি এটা সমস্যা হয় তাহলে এরকম একটা কাগজের হোক বা এরকম একটা ব্যাগ নিতে পারো, তার সাথে এই মুখ বা এইভাবে পুরোটা ভরে দেবে, দিয়ে জোর করে শ্বাস একেবারে যতটা সম্ভব শ্বাস গ্রহণ করে নেবে এবং আস্তে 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 ছাড়বে। এটা করলে আশা করছি খুব উপকার হবে, অর্থাৎ হেঁচকি বন্ধ হয়ে যাবে। আর একটা বৈজ্ঞানিক উপায় বলা যায়, 2 আঙ্গুলে এইভাবে দুটো কানের ছিদ্রকে এভাবে বন্ধ করে রেখে কিছুক্ষণ জোর করে শ্বাস নেবে, অর্থাৎ শ্বাস গ্রহণ করবে। গ্রহণ করার পর আস্তে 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 এভাবে ছাড়তে থাকবে। এই দুটো উপায় খুব কার্যকরী, অর্থাৎ যদি করতে পারো তাহলে হেঁচকি অবশ্যই বন্ধ হবে। এবার বলবো হেঁচকি বন্ধ করার কয়েকটা ঘরোয়া টিপস। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা যেটা সবচেয়ে বেশি কাজ করে সেটা বলছি 1 নম্বর পয়েন্ট। যদি খুবই হেঁচকি উঠে তাহলে এই জিভের মধ্যে একটু চিনি রেখে দেবে, কিছুক্ষণ রাখার পর সেটাকে গিলে খেয়ে নেবে, অবশ্যই উপকার পাবে। এটা হচ্ছে 1 নম্বর। এবার 2 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আদাকে কুচি কুচি করে কেটে রাখবে। যখন হেঁচকি পাবে বা হেঁচকি বেশি উঠতে লাগবে তখন এই আদা কুচি কুচিটাকে একটু একটু করে কিছুক্ষণ পর পর চিবোতে হবে, তাহলে অবশ্যই উপকার হবে। আর একটা বলা যায় 3 নম্বর, যদি খুব হেঁচকির সমস্যা থাকে হয় তাহলে কি হবে, জিভের মধ্যে বা এই ভিনিগার রাখলেও কাজ দেয়। 4 নম্বর বলা যায় ঠান্ডা জল খেলেও কাজ করতে পারে। আর 5 নম্বর আর একটা বলে রাখি, সেটা হচ্ছে লেবুতে কামড় দিলে হেঁচকি বন্ধ হয়ে যাবে। আশা করছি আজকের এই ভিডিওটা হেঁচকি বন্ধ করার উপায় বা টিপসগুলো তোমরা কাজে লাগাবে এবং খুব উপকৃত হবে। তো আমি এর আগের একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে হেঁচকি কেন ওঠে। তোমরা যদি দেখতে চাও তাহলে আই বাটনে আমি দিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারো। যদি এইরকম আরো কোনো ইন্টারেস্টিং টপিক বা হেলথ টিপস জানার ইচ্ছে থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবে, আমি ভিডিও দেব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং যারা আমার ভিডিও দেখছো এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল বাটন অবশ্যই অন রাখবে, যাতে আমি যখন নতুন ভিডিও দেব সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো।